আমি ভজন পূজন করব না গো, ধরব তোমার শ্রীচরণ। ভজন পূজন করব না গো, ধরব তোমার শ্রীচরণ। নমস্কার বন্ধুরা, আমি রাখি চক্রবর্তী। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। রে গা শুদ্ধ মা, করি মা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে শুদ্ধ গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি রে থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে, দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার মাত্রা ছেড়ে দিয়ে পাঁচ মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না না থু না, ধি ধি না না আমি ভজন পূজন, ধি ধি না না থু না করব না গো, ধি ধি না না থু না ধরব তোমার, ধি ধি না না থু না শ্রীচরণ, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে পা থেকে। গানের প্রথমেই আছে আমি ভজন পূজন করব না গো, ধরব তোমার শ্রীচরণ। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আমি ভজন পূজন করব না গো, ধরব তোমার শ্রীচরণ। ভজন পূজন করব না গো, ধরব তোমার শ্রীচরণ। ধিলায়ে আমি ভজন পূজন করব না গো, ধরব তোমার শ্রীচরণ। ভজন পূজন করব না গো, ধরব তোমার শ্রীচরণ। স্বরলিপি আমি ভজন পূজন পাপা পানি ধাপা মা গারে গা করব না গো, মা পা ধরব তোমার গা, মা পা ধানি ধানি শ্রীচরণ। পাপা সানি ধা ধানি ধাপা ভজন পূজন পানি ধাপা মা গারে গা করব না গো, মা পা ধরব তোমার গা, মা পা ধানি ধানি শ্রীচরণ। পাপা সানি ধা। এরপর আছে খেলব আমি সকল সমে পূজব তোমায় অনুক্ষণ, কিভাবে গাইবেন। একটু আগে থেকে গাইছি। ধরব তোমার শ্রীচরণ, খেলব আমি সকল সমে পূজব তোমায় অনুক্ষণ।
আবার দেখুন, খেলব আমি সকল স্বামী পূজব তোমায় অনুখন ধিল্লায়, খেলব আমি সকল স্বামী পূজব তোমায় অনুখন স্বরলিপি, খেলব আমি নি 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 সকল স্বামী নি নি সা নি সা পা পূজব তোমায় পা পা নি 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 সা অনুখন নিশা নি রে সা নি ধা নি ধা। এই অনুখন গিয়ে নিই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ভজন পূজন করবো না গো, ধরবো তোমার শ্রীচরণ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পূজব তোমায় অনুখন ভজন পূজন করবো না গো, ধরবো তোমার শ্রীচরণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে ভজন পূজন করবো না গো, ধরবো তোমার শ্রীচরণ এই লাইনটা গাইবেন। গিয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরবো তোমার শ্রীচরণ, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে, আমি তোমার দুষ্টু ছেলে থামবো শুধুই দেখা পেলে। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আমি তোমার দুষ্ট ছেলে থামব শুধুই দেখা পেলে, আমি তোমার দুষ্ট ছেলে থামব শুধুই দেখা পেলে ধিল্লায়, আমি তোমার দুষ্ট ছেলে থামব শুধুই দেখা পেলে, আমি তোমার দুষ্ট ছেলে থামব শুধুই দেখা পেলে স্বরলিপি, আমি তোমার দুষ্ট ছেলে নি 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 সা নি সা থামব শুধুই পা নি নি সা দেখা পেলে, সা পা সা সা পা পা রে সা রে নি নি ধা মা পা। আমি তোমার দুষ্ট ছেলে নি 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 পা নি সা নি সা থামব শুধুই পা নি নি সা দেখা পেলে, সা পা পা রে সা রে নি ধা। এরপর আছে, নইলে আমি নই গো থামি, নইলে আমি নই গো থামি খুঁজব তোমায় অনুক্ষণ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। থামব শুধুই দেখা পেলে, নইলে আমি
আবার দেখুন। নইলে আমি নই গো থামি, নইলে আমি নই গো থামি, খুঁজব তোমার অনুখন ধিল্লায়। নইলে আমি নই গো থামি, নইলে আমি নই গো থামি, খুঁজব তোমার অনুখন। স্বরলিপি। নইলে আমি সা সা গা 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 গা, নই গো থামি রে মা গা রে সানি, নইলে আমি সা সা গা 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 রে, নই গো থামি রে গা মা গা রে সানি সা, খুঁজব তোমার পা পানি নি নি সা অনুখন, সাপানি সারে সারে নি ধানি ধাপা। এই অনুখন গে নি, এই অনুখন গে নেই সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে ভজন পূজন করব না গো, ধরবো তোমার শ্রীচরণ গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুঁজব তোমার অনুখন, ভজন পূজন করব না গো, ধরব তোমার শ্রীচরণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে, তোমায় আমি নই কোডরি সকল কাজে সদাই সরি। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। তোমায় আমি নই কোডরি সকল কাজে সদাই সরি, তোমায় সকল কাজে সদাই সরি। ধিল্লায়। তোমায় আমি নই কোডরি সকল কাজে সদাই সরি, তোমায় আমি নই কোডরি সকল কাজে সদাই সরি। স্বরলিপি। তোমায় আমি নই কোডরি নি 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 সা নি সা, সকল কাজে পানি নি সা সদাই সরি, সা পা পা রে সা রে নি নি ধা মা পা, তোমায় আমি নই কোডরি নি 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 পা নি সা নি সা, সকল কাজে পানি নি সা সদাই সরি, সা পা পা রে সা রে নি ধা। এরপর আছে, কাজ ভুলে যাই তোমার তরে, কাজ ভুলে যাই তোমার তরে, তাই তো বলি তাই তো জ্বলি অনুখন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সকল কাজে সদাই সরি, কাজ ভুলে যাই তোমার তরে, কাজ ভুলে যাই তোমার তরে,
আবার দেখুন। কাজ ভুলে যাই তোমার তরে, কাজ ভুলে যাই তোমার তরে, তাই তো জ্বলি অনুক্ষণ ধিলাই। কাজ ভুলে যাই তোমার তরে, কাজ ভুলে যাই তোমার তরে, তাই তো জ্বলি অনুক্ষণ। স্বরলিপি। কাজ ভুলে যাই সা সা গা গা তোমার তরে, রে মা গা রে সা সা নি সা রে গা। কাজ ভুলে যাই গা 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 রে তোমার তরে, রে রে গা মা গা রে সা নি সা, তাই তো জ্বলি পা পানি নি নি সা অনুক্ষণ। সা পানি সারে সারে নি ধা নি ধা পা। এই তাই তো জ্বলি অনুক্ষণ গিয়ে নিই, সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ভজন পূজন করবো না গো, ধরবো তোমার শ্রীচরণ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাই তো জ্বলি অনুক্ষণ, ভজন পূজন করব না গো, ধরব তোমার শ্রীচরণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে, বলবে পাগল সকল জনে, দেখবে পাগল তোমার তরে। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। বলবে পাগল সকল জনে, দেখবে পাগল তোমার তরে, বলবে পাগল সকল জনে, দেখবে পাগল তোমার তরে। ধিলায়। বলবে পাগল সকল জনে, দেখবে পাগল তোমার তরে, বলবে পাগল সকল জনে, দেখবে পাগল তোমার তরে। স্বরলিপি। বলবে পাগল সকল জনে, নি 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 সা নি সা, দেখবে পাগল পা পানি নি নি সা তোমার তরে, সা পা পা রে সা রে নি নি ধা মা পা। বলবে পাগল তোমার সকল জনে, নি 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 পা নি নি সা নি সা, দেখবে পাগল পা পা নি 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 সা তোমার তরে, সা পা পা রে সা রে নি ধা। এরপর আছে, নাম যে তোমার নষ্ট হবে, নাম যে তোমার নষ্ট হবে, লুকায়ে আর যদি রও। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। দেখবে পাগল তোমার তরে, নাম যে তোমার নষ্ট হবে, নাম যে তোমার নষ্ট হবে, লুকায়ে
আবার দেখুন। নাম যে তোমার নষ্ট হবে, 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 লুকায়া যদি স্বরলিপি। নাম যে তোমার সা সা গা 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 নষ্ট হবে, রে মা গা রে সানি। নাম যে তোমার সা সা গা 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 রে নষ্ট হবে, রে গা মা মা গা রে গা রে সানি সা, লুকায়া পাপানি নিশা সা যদি র সা পা নি সারে সারে নি ধা নি ধা পা। এই লুকায় আর যদি রোগে নি সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ভজন পূজন করব না গো ধরবো তোমার শ্রীচরণ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লুকায় যদি র ভজন পূজন করব না গো ধরব তোমার শ্রীচরণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।